অ্যাডভান্স টিকিট বিক্রি মোটামুটি ভালোই হয়েছে। আমরা গতকালকে যেরকম সন্ধ্যা 7টা থেকে অ্যাডভান্স টিকিট সেল করা শুরু করেছি, সো মোটামুটি ভালো, এবং ওভার দ্য কাউন্টারও টিকিট সেল হচ্ছে এখন আর কি। ये बंदा रिपीट कर रहा था मंत्री वो तो कंफ्यूज हो गया सोचने Biological kingdom Animalia. Animals consume organic material, breathe oxygen and reproduce. और बाकी मर्द यानी वीकर बंदे सब में बांट देते। औरतें खाना पकाती थी, बच्चों को যেই মেশিন গানটা বানানো হয়েছে প্রায় 500 কেজির মেশিন গান, এটা রিয়েল ছিল, আর এখানে কোনো ভিএফএক্স নাই। মেশিন গানটা নাকি ওরা মেড ইন ইন্ডিয়া করছে। জোস মুভি, জোস ফাইটিং সিনগুলো থেকে শুরু করে রোমান্টিক সিন তো আছেই, অনেকগুলো কেটে দিছে, বোঝা গেছে যে অনেকগুলো সিন কাটা, বাট মজা পাওয়া যাবে। ওভারঅল ফ্যামিলি নিয়ে আসা যাবে না, আসলেও সমস্যা নাই, বাচ্চা কাচ্চা না থাকলে হইলো। তো একটা অ্যাকশন ভাইব ছিল, তো এই জন্য ভালো লাগছে আর কি। রণবীর কাপুরের অ্যাক্টিং অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এটা অনেকটা থ্রিলিং আর কি, ভায়োলেন্স বেশি এটা। আজকে দেখলাম, সাথে সাথে চলে আসলাম, অনেক ভালো লাগলো।